মৈত্রীর পুনপতি এক বুধ ভগবান পরমারাধ্য যিনি কল্যাণ প্রদান। কৃতাঞ্জলি ওই অতি প্রীতিপুল মনে নত শিরে বন্দে আমি তারি চরণে। সমগ্র চক্রবাসী যত দেবগণ আহ্বান করিন সবে আসুন এখন। বুদ্ধের দেশিত যাহা সধর্ম ভাষণ সর্বমুখ দাতা তাহা করয়ে শ্রবণ। আয়োজন হয়েছে তা পরিত্রাণ কামিতে কৃতজ্ঞ হৃদয়ে শুনো রকুন তাদের। দ্বিতীয় তৃতীয়বার ধর্ম শ্রবন্তরে সহসায় আসুন তা ভদ্রদেবগণে। নমিষে ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধে দ্বিতীয় তৃতীয়বার নমিষে ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধে। ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধ বিদ্যাচর সম্পন্ন সুগত বিশুদ্ধ পরিদমা সারথি যিনি অনুত্তর লোকবিদ দেবনর শাস্ত্র শ্রেষ্ঠতর। এই নবগরিষ্ঠ গুণে যিনি গুণবান সে কারণে বলা হয় তাকে ভগবান। নির্বাণ অবধি আমি বুদ্ধের শরণে গমন করিনু এবে ভক্তিযুত মনে। বর্তমান অনাগত অতীতের যত বুদ্ধগণে বন্দী আমি সদাই সতত। বুদ্ধ শরণ শ্রেষ্ঠ অন্য নাহি আর এই সত্যে জয় মঙ্গল কামার। বরতম বুদ্ধ বর পদর যতার উত্তমাঙ্গ নত করি বন্দি বারবার। ভবলোকে জন্মলভি কর্মভোগ তরে যাহা করিয়াছি স্খলিতন্তরে। ক্ষমতাহা মর প্রভু বুদ্ধ ভগবান সর্বলোকহিত শাস্তা করুণা নিদান। সুখ্যাত ধর্ম এই বুদ্ধ সুভাষিত সংদৃষ্টি ককালিক সাধু প্রশংসিত। আসিয়া দেখাল যোগ্য নির্বাণ করণে জ্ঞানীগণ ব্যতীতব্য মুক্তির শরণে। নির্বাণ অবধি আমি ধর্মের শরণে গমন করিনু এবে ভক্তিযুত মনে। বর্তমান অনাগত অতীতের যত ধর্মগুণে বন্দী আমি সদাই সতত। ধর্ময় শরণ শ্রেষ্ঠ অন্য নাহি আর এই সত্যে জয় মঙ্গল কামার। প্রতি পরিয়তি আর প্রতিবেদ এই তিন ধর্মে হয় পাপ প্রতিশ্রেদ। এতির্বিদ ধর্ম বড় সরগুণাদার উত্তমাঙ্গ নত করি বন্দী বারবার। যাহা করিয়াছি স্খলিতন্তরে ক্ষমতা মর ধর্ম যাচি সকাতরে। সুমার্গ সুপতিপূর্ণ বুদ্ধ শিষ্যগণ ঋজু পতনাগামী শ্রাবক সুজন। ন্যায় ধর্ম অনুসারে বুদ্ধ পুত্রগণ সমীচে প্রতিপূর্ণ আর্যপুত্রজন
পুরুষ পুদ্গল সঙ্গ আজ অষ্টজন মার্গস্থ ফলস্থ বেদে সারি যুগ্ন সাদর আহ্বান যোগ্য এসব সুজন ধানীয় গ্রহণ যোগ্য শ্রাবকরতন দক্ষিণা শ্রেষ্ঠ পাত্র অতীব মহান অঞ্জিলে যুগ তারা অতি গরিয়ান জগতের অনুতর পুণ্যক্ষেত্র সার ভবশ্রেষ্ঠ উত্তরণে দুঃখ পারাবার নির্বাণ অবধি আমি সঙ্গের শরণে গমন করি নুয়েবে ভক্তিযুত মনে বর্তমান অনাগত অতীতের যত শ্রাবক সঙ্গের বন্দী আমি সদাই সতত সংঘয় শরণ শ্রেষ্ঠ অননাইয়ার এই সত্যে জয় মঙ্গল কামার সম্মতি ও পরমার্থ এ দীপরকার সঙ্গ নব গুণদার বন্দী বারোবার দো যাহা করিয়াছি স্খলিতন্তরে ক্ষমতা মর সঙ্গ যাচি সকাতরে সম্বুদ্ধ পাচিকা বুদ্ধ ধর্ম সঙ্গয়ার আমি দাস প্রভু তারা তাদের সবার তাহাদের গুণরাশি অসীময় পার মম শিরে স্থিতি হোক নিত্য নির্বাণ তিসরণ তিলকন অপেক্ষা মহান অন্তিমের সুখপ্রদ অমৃত নির্বাণ নত শিরে বন্দী সদা প্রফুল্লয়ন্তরে লবি যেন এ ত্রিবিধ ধর্মরত্ন করে তিসরণ তিলকন অপেক্ষা নির্বাণ মম শিরে স্থিতি ওকে ধর্ম মহান সম্বুদ্ধ করুণাময়ে বন্দিনত শিরে ধর্মসঙ্গ আর যত পাঁচেকা বুদ্ধরে কায় বাক্য মনে দ্বারত্রয়ে আর অবনত শিরে আমি বন্দিয়া নির্বাণ শাস্তার অন্তিমে সে অপ্রমাদ বাণী নমিষে অমূল্য রত্ন অমৃত দায়িনী ধাতু শত সবে বন্দে আশা জকে আর উপাদায় মহাগুরু তাকে নমস্কার এ নামে যে পুণ্য হইল সঞ্চিত তাহার প্রভাবে পাপ মুক্ত চিত বর্ণগন্ধ গুণযুক্ত কুসুম প্রদানে পূজিতেছি বুদ্ধ ভগবানে এই পুষ্প এই কণ সুন্দর বরণ মনোরম গন্ধ তার সুন্দর গঠন কিন্তু শীঘ্র বর্ণ তার হইবে মলিন দুর্গন্ধ দুর্গঠন অনিত্য বিলীন এরূপ জড়াজড় সকলে অনিত্য সকলে দুঃখেরিত সকলে অনাথ এ বন্দনা এ পূজা এ জ্ঞান প্রবায় সর্বতৃষ্ণা সর্বদুঃখ কয় যেন পায় অন্ধকার ধ্বংসকারী এই দীপদানে পূজিতেছি বুদ্ধ ভগবানে দীপের আলোক যতায় অন্ধকার হরে জ্ঞানের আলোক তথা মহদূর করে কেমন সুন্দর দীপ নয়ন রঞ্জন কিন্তু ইহা হইতেছে কয় অনুকণ
এ সলিতাং এই তৈল যাবে পুরাইবে তখনই এই যোগ জাপ দীপ নিবে যাবে সেই রূপ তৃষ্ণা তেল গেলে শুকাইয়া জীবনের দুঃখ শিক্ষা যায় নিব্রা প্রিয়া এ বন্দনা এ পূজা এ জ্ঞান প্রবায় সর্বতৃষ্ণা সর্বদুঃখ কয় যেন পায় সুগন্ধিতে পরিপূর্ণ এই ধূপদানে পূজিতেছি বুদ্ধ ভগবানে পূজার উত্তম পাত্র তিনি গুণবান ধূপ দিয়া পূজিতেছি তাকে ভগবান এ শরীরে বাহ রয়েছে অতীব সুন্দর কিন্তু ইহার অভ্যন্তরে রয়েছে প্রতিগন্ধময় যেমন ভাবে এই ধূপ যাবে পুরাইয়া তেমনি এই শরীর যাবে বিলীন হইয়া এ বন্দনায় পূজায় জ্ঞান প্রবায় সর্বতৃষ্ণা সর্বদুঃখ কয় যেন পায় আমাদের আহরিত এ পানীয় দানে পূজিতেছি বুদ্ধ ভগবানে তৃষ্ণা নিবারণকারী পানীয় নির্মল বিশুদ্ধ পবিত্র তাহাই অতি সুশীতল পানীয় দানে তোমরা মরা সুরি জন্ম জন্মান্তরে যেন সুখ লাভ করি ধর্মানুধর্ম সর্বশ্রেষ্ঠ এই পূজার ফলে মহাকল্যাণ মিত্র বুদ্ধে পূজিন সাদরে ধর্মানুধর্ম সর্বশ্রেষ্ঠ এই পূজার ফলে দুঃখ মুক্তির বাণী ধর্মে পূজিন সাদরে ধর্মানুধর্ম সর্বশ্রেষ্ঠ এই পূজার ফলে ধর্মসেনা বুদ্ধের সঙ্গে পূজিন সাদরে সর্বশ্রেষ্ঠ এই পূজার পুণ্য মদের যেন জন্ম জরা বেদি মরণ মহাদুঃখ হেন বিলীন ধ্বংস নির্বাণর মাঝে চিরমুক্তি মহাশান্তি লোভিয়া জীবনে সাধু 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 এই দেহে আছে দেখো লোম নখ চুল দাঁত চর্ম মাংস স্নায়ু যে সকল অস্থি মজ্জা বক্ষ আর হৃদয় যকৃত ক্লেম প্লিহার পোষ নিচয় বড় অস্ত্র ছোট অস্ত্র উদয়ার মল মগজ পিত্ত শ্লেমার পুজোয় সকল রক্ত গর্ম মেদুশ্রু বসায়ার তুতো শিগ্নি লালা মূত্র সকলে দেহেত গৃহীত জীবিত বা মৃত হোক এদের প্রতি শুভ নয় অশুভ ভাবে সদা কর স্মৃতি বর্ণগন্ধ সংস্থান আকারে প্রকারে 32 অশুচি পূর্ণ এ দেহে আধারে মলমূত্র ঘিন্ন যাহা দেহ হতে ঝরে তদপেক্ষা ঘিন্ন আছে এ দেহ ভিতরে ঘৃণিত বিষ্ঠাকূপে কীট জন্মে যথা এ দেহের জন্ম ঘৃণ্য নহে রে অন্যতা ঘৃণিত দ্রব্যতে পূর্ণ দেহটি সবার বিষ্ঠাকূপের চেয়ে ভালো আছে কি বা তার মেতল ঘৃণ যেত গলে তুলি হতে নিত্য ঝরে অশচি রাশি এ দেহ হতে
অসংখ্য কীট জোতা লালা নর্মদা মাতে অসংখ্য কীট জোতা এ দেহে আছে পড়া ও রোগাধীন গা তুল্য দেহ পচা গোলা লাশ তুল্য ঘৃণ্য কত দেখো চলনে দাঁড়ানে বসায় অথবা শয়নে এ দেহের সংকুচন আর প্রসারণে অস্তিত্ব প্রজুবদ্ধ স্নায়ুরশি কলে আচ্ছাদিত হয়েছে চর্মে মাংসের দিলে পনে এইভাবে অস্থি কঙ্কাল দেহকে গোড়াতে জীবিতের আসল স্বরূপ না পাই দেখিতে দেহের ভিতরে উদর যখ পড়া প্রায় হৃদয় ফুসফুসার যখ প্লেহাতায় শিকনিত তু গর্মমেদ রক্ত আর লালায় পিত বসায় সকলে পুণ্য ইহায় নয় পথে সাবিত হয় অসচি সর্বদা অকি হতে অকিমল কর্ণমল তথা নাশা হতে শিকনি জ্বরে বমি হয় মুখে পিত্ত শ্লেমা বমিত হয় ঘাম ঝরে দেহে কিমা কৃমি মগজে পুণ্য শুশ্রিয়ে মস্তকে অবিদ্যায় আচ্ছন্ন মূর্খয় মোহিত হয় দেহে প্রাণ বায়ুহীন দেহ ফুলে গলে যায় আদরের গেতিরানে শ্মশানে ঘৃণায় কুকুরে শিগালে খায় আর কৃমি কুলে কাক শুকুনের খাদ্য দেখো এই দেহি গণে দীপ দিয়ে দেহটি পূর্ণ অসচি দুর্গন্ধে কৃমিকুলে পূর্ণ যথা আবর্জনা কূপে এতাদৃশ্য দেহটিতে আছে কোন সার কি আছে পচা দেহে পরকে দেখার শুনিয়া বুদ্ধের বচন জ্ঞানী প্রজ্ঞাবান যথার্থ করেন দর্শন সুখের নিদান আত্মপর কায় করে আসক্তি বর্জন সর্বদেহে অশুভ সংজ্ঞা করে উৎপাদন ছন্দরাগ বিমুক্তি দেহে জ্ঞানী প্রজ্ঞাবান অধিগত হন তিনি বিমুক্তি নির্বাণ সাধু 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 আমারে সঞ্চিত পুণ্য জ্ঞাতিগণের জ্ঞাতিগণ লাভ করে সুখে বাস করুক উদহতে নিম্ন দিকে প্রবাহিত জল পেতলোকে উৎপন্ন হোক ইহা দানের ফল নদীর কারণে সাগর পরিপূর্ণ হয় তেমনি পুণ্যরাশি পেতগণের উপকারী হোক আমার এই সঞ্চিত পুণ্য যা হলো এখন গ্রহণ কর হে আবে সর্বসত্ত্বগণ আমার এই সঞ্চিত পুণ্য যা হলো এখন গ্রহণ কর হে এবে সর্বদেবগণ আমার এই সঞ্চিত পুণ্য যা হলো এখন গ্রহণ কর হে এবে সর্বভূতগণ আকাশবাসী ভূমিবাসী আর দেবনা গগন হে পুণ্য অনুমোদনে করে বুদ্ধের শাসন করু রক্ষণ আকাশবাসী ভূমিবাসী আর দেবনা গগন হে পুণ্য অনুমোদন করে ধর্মের শাসন করু রক্ষণ আকাশবাসী ভূমিবাসী আর দেবনা গগন হে পুণ্য অনুমোদন করে আমাকে অপরকে করু রক্ষণ মূর্খ সঙ্গে বাস যেন না করি কখন
সাধু সঙ্গ লাভ যেন করি আজীবন এ পুণ্যে প্রভাবে মোর নির্বাণ লাভক সমস্ত প্রাণী যেন সুখে বাস করুক সাধু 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 মোর জীবনে যিনি সম্পদ প্রদর্শক অশেষ জ্ঞানদানে তিনি কল্যাণ সাধক অজ্ঞানতা দূর করে জীবনে করেছেন উন্নতি জীবন যা চাই পেয়েছি শান্তি সে পরম কল্যাণ মিত্র গুরু চরণ তলে শত সহস্র বন্দনা করি আমি নত শিরে অবকাশ দিন ভান্তে করিতে বন্দনা কায় বাক্য মনে পাপ করুণ মার্জনা দ্বিতীয় তৃতীয়বার করিতে বন্ধনা কায় বাক্য মনে পাপ করুণ মার্জনা সাধু সাধু সাধু